হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব বা দেখাবো সেটা হচ্ছে আমি আজকে আমার এই হাঁড়িগুলোন কলোনিতে ঝুলাই দিব, মানে লাগাই দিব। এর আগে আপনারা যারা আসলে আমার এই ভিডিওগুলো দেখছেন, আমি এই কলোনি নিয়ে মোট 3টা পর্ব দিছি। আপনারা সাধারণত যারা ভিডিওগুলো দেখছেন তারা জানতে পারবেন যে আসলে আজকের ভিডিওতে কি দেখাবো, এবং আপনারা যারা আসলে পর্বগুলো মিস করছেন তারা আবার পুনরায় দেখতে পারবেন। সেক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেই ক্ষেত্রে আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ, প্রথমে আমি একটা হাঁড়ি লাগানো শুরু করলাম, এবং প্রথম হাঁড়িটা হচ্ছে আমার পছন্দের কালার নীল দিয়ে শুরু করলাম, তারপরে হলুদ, তারপরে পিঙ্ক, এভাবে আসলে কালার মেনটেন করে করে লাগাচ্ছি। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি কিন্তু হাঁড়িটা গ্যাপ দিয়ে লাগাচ্ছি। গ্যাপ দিয়ে লাগানোর কারণ কি, সাধারণত একটু যদি গ্যাপ করে আপনারা হাঁড়িগুলো লাগান সেক্ষেত্রে কিন্তু মারামারির পরিমাণ খুব কম হবে। যদি ক্লোজ একসাথে কাছাকাছি লাগে সেক্ষেত্রে কিন্তু এক হাঁড়ি থেকে আর এক হাঁড়িতে পাখি যে মারামারি করতে পারবে খুব ইজিভাবে। সেক্ষেত্রে আপনারা যখন হাঁড়িটা লাগাবেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা 6 থেকে 8 ইঞ্চি গ্যাপ দিয়ে লাগাবেন। এবং আপনারা আরেকটা জিনিস দেখেন, আমি যে হাঁড়িগুলো লাগাইছি, আমার হাঁড়িগুলো সাধারণত আমি স্পেশালভাবে এটা বানাই নেওয়া। আপনারা চেষ্টা করবেন আপনাদের পাখির হাঁড়িটা যতটুকু পারা যায় এরকম বড় সাইজের। এটা হচ্ছে আমার প্রায় 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি হবে, 8 ইঞ্চি হবে হাঁড়িটার ভিতরে। আসলে গোল মাপটা আসলে আমি দিতে পারি না, তারপরে আমার জানা মতে আমি বলছিলাম কুমারকে যে আপনারা 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চির মধ্যে আমাকে বানাই দিন। বড় কথা হচ্ছে বড় হাঁড়ি যখন দিবেন সেক্ষেত্রে কিন্তু আপনার 6টা 7টা বাচ্চা থাকলে ওরা আরামসে রোটেশন করতে পারবে এক জায়গা থেকে আরেক জায়গায়, এবং ওর বাবা মাও সুন্দর থাকতে পারবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের চেষ্টা করবেন কলোনিতে যেন হাঁড়ির মাপটা একটু বড় থাকে, এবং হাঁড়িগুলো লাগাবেন অবশ্যই 8 থেকে 10 ইঞ্চি গ্যাপ দিয়ে। 1 ফিট পরপর দিলে আরও ভালো। আসলে উপরে এমন একটা জায়গায়, এই জায়গায় আসলে হাঁড়িগুলো লাগানো খুব ডিফিকাল্ট। দেখেন আমি কষ্ট করে ওই দিক থেকে দিচ্ছি, আমরা বাদি দিচ্ছি পিছন থেকে। আর আমি চেষ্টা করতেছি সব সময় উপরে যতটুকু পারি বেশি হাঁড়ি লাগানো। সাধারণত কলোনিতে আমি এই জিনিসটা দেখছি যে উপরের হাঁড়িটা নিয়েই সবার মারামারি লাগে, এবং সবাই উপরের হাঁড়িটাই থাকতে চায়। সাধারণত উপরের হাঁড়িতে তো এতগুলান পাখির জন্য এতগুলান হাঁড়ি এক জায়গায় লাগানো সম্ভব না। সেক্ষেত্রে আমি চেষ্টা করতেছি যতটুকু পারার উপরে দেওয়ার, এবং উপরে হাঁড়িটা আপনারা চেষ্টা করবেন যেখানে হাঁড়ি লাগান না কেন এক লেভেলে যেন হাঁড়িগুলান হয়ে থাকে। মোটামুটি আমাদের উপরে হাঁড়ি লাগানো শেষ। এখন আমরা হচ্ছে তার পরের স্তরে হাঁড়ি লাগানো শুরু করলাম। এই স্তরে যারা আসলে উপরে যারা জায়গা পাবে না তারা এই স্তরে থাকার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে আমরা এইটা ওয়ালে কাটা মারতে হচ্ছে, এবং কাটা মারলেও কিন্তু হাঁড়িটা উপরের হাঁড়িগুলো যতটুকু পারছি টাইট দেওয়ার, নিচের হাঁড়িটা আসলে রোটেশন করতেছে। আর যখন হাঁড়িটা যখন নড়াচড়া করবে সেক্ষেত্রে কিন্তু পাখি থাকতে আনকমফর্টেবল ফিল করবে, এবং যখন অনেক সময় ডিম ভেঙে যাওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন আমি এটা আপনাদেরকে ভিডিওর শেষের দিকে দেখাবো, কিভাবে আমি হাঁড়িগুলো যখন নড়াচড়া না করে সেই বুদ্ধিটাও আপনাদেরকে দিয়ে দিব। তার আগে আমি আসলে কাটা মারতেছি, খুব কষ্ট লাগতেছে হাতুর দিয়ে কাটা মারতে, ঢুকতে যাচ্ছে না, অনেক কষ্টে ঢুকাচ্ছি স্টিল কাটা মেরে, তারপরেও ঢুকতে যাচ্ছে না। এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না, দেখেন আমার উপরের হাঁড়িটা আর নিচের হাঁড়িটার মধ্যে গ্যাপ কতটুকু। এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। হ্যাঁ, আপনারা হাঁড়িতে যখন হাঁড়ি লাগাবেন এইভাবে হাঁড়ি লাগাবেন। আসলে কলোনি জিনিসটা যতটা ইজি আবার অতটাই কঠিন যদি আপনারা সঠিক পদ্ধতিতে ওখানে সেটআপটা দিতে না পারেন। ওই সাইডে মোটামুটি আমাদের হাঁড়ি লাগানো শেষ। এখন আমি এই দেখেন এই দিকেও আবার উঁচু স্থান দিয়ে হাঁড়ি লাগানোর চেষ্টা করতেছি। আমি চেষ্টা করতেছি আমার এই কলোনিতে একদম উপরের যে স্তরটা ওইটাতে যতগুলো পারি হাঁড়ি লাগাই দিব। এবং
এবং এই দিকেও কিন্তু দেখেন প্রথমে নীল, তারপরে কমলা, তারপরে হলুদ, তারপরে পিঙ্ক, এইভাবে একটার পর একটা কালার আমি অ্যাডজাস্ট করে দিচ্ছি। কারণ আমি দেখছি আমার কলোনিতে, এর আগে রঙিন কলোনিতে দেখছি যে আসলে যে হাড়িতে যে কালারে ওরা থাকে ওই কালারটা যখন একবার বছরের প্রথমের দিকে ওরা দখলে থাকে ওই হাড়িটাতে ওরা সারা বছর থাকার চেষ্টা করে। সেক্ষেত্রে আমি মনে করি কালার করে দেওয়ার পিছনে এইটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। আপনাদেরকে এর আগেও বলছি, অনেকে হয়তো বা বিশ্বাস করে না। আসলে আপনারা যখন এইটা করে দিবেন তারপরে বুঝতে পারবেন এইটার বেনিফিটটা কী। আর তার চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা নিজেই বলেন যে আপনাদের চোখে কত সুন্দর লাগতেছে জিনিসটা। আসলে একেবারে আলাদা একটা সৌন্দর্য এইটা। তাই আপনাদের কলোনির লুকিংটাই চেঞ্জ করে দিবে এই হাড়িগুলো যখন আপনারা রং করে দিবেন। এবং আপনারা কলোনিতে কিভাবে সফলতা পাবেন এই নিয়ে কিন্তু বেশ কয়টা আমি ভিডিও দিছি। আপনারা যারা আসলে ভিডিওগুলো দেখছেন ভালো, আর যদি না দেখে থাকেন আবারও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এবং আগের পর্বে যে ভিডিওগুলো ওগুলোও আমি দিয়ে দিব, আপনারা ওগুলোও দেখে নিতে পারবেন। এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যদি ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফলোয়ার বাটনটা অন করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। জানি না আপনাদের ভিডিওটা কতটুকু ভালো লাগতেছে, কিন্তু আজকের ভিডিওটা খুব জরুরি যারা আসলে কলোনিতে পাখি পালন শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। স্পেশালভাবে তাদেরকে এই জন্যই বলা যে আসলে কলোনিতে হাড়ি লাগানোর সিস্টেমটা অনেকেই জানে না। আমি অনেককেই দেখছি যে একদম একটা হাড়ি আরেকটা হাড়ির সাথে কাছাকাছি লাগায় দেয়। এটা কখনোই করা যাবে না ভাই, এইরকম গ্যাপ দিয়ে দিয়ে আপনি হাড়িগুলো লাগাইতে হবে। তো আমার মোটামুটি এই সাইডেও হাড়ি লাগানো শেষ। এই সাইডে লাগানোটা একটু ইজি ছিল, ওই সাইডটা বেশি কষ্ট হয়েছে আমার ক্ষেত্রে। তারপরে মোটামুটি আমি হাড়িগুলো লাগাই ফেলতেছি। হয়তোবা ইনশাল্লাহ আপনারা কাল পরশু 2-3টা পর্ব আর দেখতে পারবেন এই কলোনিতে। আমি হয়তোবা ইনশাল্লাহ কালকের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে আমি এই কলোনিতে কয়টা পাখি ছাড়তেছি। এবং আপনারা দেখতে পারবেন যে আসলে কলোনিতে যখন আপনারা পাখি ছাড়বেন কয়টা ছেলে এবং কয়টা মেয়ে ছাড়বেন। এইটা নিয়ে আমি এর আগেও ভিডিও দিছি, কিন্তু কালকে আপনাকে একদম প্র্যাকটিক্যালি দেখাই দিব যে আসলে আমি কয়টা ছেলে ছাড়তেছি এবং কয়টা মেয়ে ছাড়তেছি। এবং আমি যখন হাড়িগুলো লাগাচ্ছি একটা জিনিস আপনারা হয়তোবা লক্ষ্য করতেছেন, অনেকে ভাবতেছেন এটাই কিন্তু এলোমেলোভাবে আসে, মুখ ঘুরানো। এটা পরে আমি স্ট্রেট করে দিব এবং আমি আপনাদেরকে দেখাবো। এই যে আপনাদেরকে প্রথমেই বলছিলাম যে আপনারা এই যে ওয়ালে যখন লাগাবেন সেক্ষেত্রে কিন্তু হাড়িটা ঝোঁকে। সেই ক্ষেত্রে দেখেন আমি এই যে হাড়ির মুখে একটা লাঠি বেঁধে দিছি, বেটে দিয়ে টান করে বাঁধে দিছি একটা কাটার সঙ্গে, যার কারণে আর হাড়িটা নড়াচড়া করবে না, এতে করে আর রোটেশনও করবে না। সেক্ষেত্রে কিন্তু যেটা হবে সেটা হচ্ছে যে আপনার পাখিগুলোর আর বাচ্চার ডিম নষ্ট হওয়ার চান্স থাকবে না এবং পাখিও ভয় পাবে না। সেক্ষেত্রে আপনারা এরকম হাড়ির মুখে একটা লাঠি দিয়ে সুন্দর করে টান করে বেঁধে দিবেন। আর এটা হচ্ছে আমার আরেকটা সাইড, এইটা হচ্ছে আমি রেক সিস্টেম করতেছি। এখানে শুধু জাস্ট হাড়ি বসায় দিব। এর আগে রঙিন কলোনি থেকে এটা খুলে নিয়ে আসছি, এখানে জাস্ট সেট করতেছি। তো দেখি এখানে কয়টা হাড়ি দেওয়া যায়। এখানে আসলে আমার যে কটা হাড়ি ওখানে ধরার পরে বেঁচে গেছে সেই হাড়িটা এখানে দিব। আর আমার মনে হয় না এইখানে আমি আসলে আমার যতগুলো হাড়ি বেঁচে গেছে সেই ক্ষেত্রে আমি এইখানে হয়তোবা আরও এরকম গ্যাপ দিয়ে দিতে পারবো না। সেক্ষেত্রে আমাকে ক্লোজভাবে দিতে হবে হাড়িগুলোন। আর আমি চেষ্টা করছি আমার হচ্ছে দক্ষিণ সাইডটা, যেটা দক্ষিণী বাতাস খুব কাজে লাগে, সেই সাইডটা একদম কোনো হাড়ি দিব না, ওই জায়গায় ফ্রি করে দিছি এবং পাখিকে খেলনা দিব বা একটু ওড়ার জন্য ডালপালা দিব, একদম ন্যাচারাল গাছ নিয়ে এসে দিব। ওই জন্য ওই সাইডে কোনো হাড়ি লাগাচ্ছি না। ওই সাইডে হাড়ি লাগালে গ্যাপ পড়তো। সেক্ষেত্রে আমি এখানে যতটুকু পারছি 4-5 ইঞ্চি করে গ্যাপ দিয়ে এই যে হাড়িগুলো লাগাই দিচ্ছি। আপনারা দেখতেছেন মোটামুটি আমি এই যে রেকের মতন করে দিচ্ছি, জাস্ট হাড়িগুলো বসা দিচ্ছি। এইভাবে আসলে হাড়ি লাগানো খুব ইজি। আপনারা যদি এইভাবে রেক করে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই যে হাড়ির মাপ অনুযায়ী এক মাপের হাড়ি কিনবেন এবং রেকের মতন করে দিবেন। সেক্ষেত্রে জাস্ট বসাই দিলে আপনাকে আর হাড়ি বাঁধাই দিতে হবে না। এটাও আরেকটা পদ্ধতি, কিন্তু এটাতে আসলে অনেক খরচ হয়ে যায়। যেমন এই যে বাঁশ নিয়ে আসতে হয়েছে, রেক বানাইতে হয়েছে, মিস্ত্রি নিতে হয়েছিল। তো সেই ক্ষেত্রে আপনারা আমার মনে হয় যে হাড়ি বেঁধে দেওয়াটাই বেস্ট। আর আমার এটা ছিল তাই আমি এটা লাগাই দিচ্ছি। এবং আমি এখানেও কিন্তু বিভিন্ন কালার দিচ্ছি, যেমন ব্লু দিচ্ছি, অরেঞ্জ দিচ্ছি, তারপর ইয়েলো দিচ্ছি, আবার ব্লু দিচ্ছি। যে হাড়িগুলো বাছার পরে এখানে এইভাবে লাগাই দিচ্ছি।
জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগতেছে। যদি সত্যি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে যে কাজটুকু করলে আমার জন্য খুব ভালো হয় সেটা হচ্ছে আমি খুব খুশি হই এবং অনুপ্রেরণা হই সে কাজটুকু করবেন এবং অন্যকে জানানোর জন্য যে কাজটুকু করার দরকার সেই কাজটুকু করবেন। আমি আসলে এটা বলে আপনাদেরকে ছোট করতে বা আমি নিজে ছোট হইতে চাই না, ওই জন্য আপনাদেরকে বলে দিই, প্রতিদিন স্মরণ করে দিই, আপনারা নিজ দায়িত্বে এই কাজটুকু করে দিবেন। তো মোটামুটি আমার হচ্ছে হাঁড়ি লাগানো শেষ, এই রেখে হাঁড়ি দিয়ে দিলে আমার মোটামুটি লাগানো শেষ হয়ে যাবে। আর হাঁড়ি লাগানো শেষ হলে যেটা কাজটা করব আমি সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ঢাকনা। হ্যাঁ, এটা হচ্ছে বাটনাটা আমি সাধারণত যেটা করে থাকি সেটা হচ্ছে আমি হাঁড়ির মুখে দিয়ে দিই। এই কাজটা করবেন। এতে করে হবে কি, আপনার যদি হাঁড়ির উপরে এসে অন্য কোনো পাখি বসে সে দেখতে পারবে না অন্য হাঁড়িতে কে আসে বা নাই। আর আরেকটা জিনিস হয় কি, আপনি যখন এই ঢাকনাটা দিবেন হাঁড়ির ভিতরে কিন্তু অন্ধকার হয়ে আসে, এক্ষেত্রে পাখির প্রাইভেসিটা ভালো থাকে, সেক্ষেত্রে পাখি কিন্তু অনেক ভালো তাপ দিতে পারে বা ডিম বাচ্চা করে, কোনো ডিস্টার্ব ফিল করে না। সেক্ষেত্রে আপনারা এরকম হাঁড়ির উপরে এই যে ঢাকনাটা দিবেন, আমি যেটা আপনাদেরকে এর আগেও দেখাইছিলাম ছোট, এটা কিনতে পাওয়া যায় হাঁড়ির উপরে ঢাকনাটা। তো আমি মোটামুটি যেগুলোনের আসলে ঢাকনা দেওয়ার দরকার সেগুলো দিচ্ছি, আর একেবারে যেগুলো উপরের হাঁড়ি এগুলোনে আসলে ঢাকনা দিতে হবে না, কারণ ওটাতে আসলে কেউ আসলে ডিস্টার্ব করার মতন নাই। তো সেক্ষেত্রে আমি এই যে প্রতিটা হাঁড়ির মুখে এই ঢাকনাটা দিয়ে দিচ্ছি। মোটামুটি আমার আসলে ঢাকনা লাগানো শেষের পথে, আমি এই যে এইখানেও দিচ্ছি, যেখানে যতটুকু দেওয়ার দরকার ওই জায়গায় দিচ্ছি। দেখেন যেখানে ঢুকতেছে না ওইখানে দিচ্ছি না। তো আপনারা এরকম আসলে ঢাকনার ব্যবস্থা রাখবেন, যদি হাঁড়ির উপরের অংশ দিয়ে দেখা যায় এরকম জায়গায় থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই হাঁড়ির উপরে কিন্তু এই ঢাকনাটা দিবেন। ঢাকনাটাও কিন্তু ইম্পর্টেন্ট, খুব কাজে দেয়। তো আমার মোটামুটি হাঁড়ির লাগানো এবং হাঁড়ির উপরে ঢাকনা দেওয়া শেষ। আমি এখন হচ্ছে আমি ডাল দেওয়া শুরু করতেছি। এই যে দেখেন ডাল দেওয়ার ব্যাপারটাও কিন্তু আপনাদেরকে বলে দিই, আমি আসলে আপনাদেরকে যতটুকু পারছি আর এবং আমি মনে হয়েছে যে এগুলো আপনাদেরকে বলার দরকার সেইটাই বলতেছি। যেমন এই যে দেখেন আমি ডালটা এখানে একটা দিছি আর এই পাশে একটা দিছি। আপনারা এমনভাবে ডাল দিবেন যেমন এই যে দেখেন এই পাশ আর ওই পাশ থেকে যেন ফ্লাইং করতে পারে, এবং এই মাছ জায়গাটা আমি যেটা করছি ফাঁকা রাখছি। আপনারা কলোনি যখন করবেন এরকম একটা স্পেস দিবেন যাতে পাখি সুন্দরভাবে ফ্লাইং করতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় উঠতে পারে। আর পাখি যত পরিমাণে উড়বে অত পরিমাণে সুস্থ থাকবে, এটা আমি বারবার বলি, আজকেও বলতেছি। তাই আপনারা ডালগুলো এমনভাবে দিবেন যেন এক ডাল থেকে আর এক ডালে পাখি ইজিভাবে উড়ে যেতে পারে এবং ওরা উঠতে চায় সেরকম একটা স্পেস করে দিবেন আপনার কলোনিতে। আর আপনারা অনেকে জানতে চাইছেন যে আমার আসলে এই কলোনিটা কত। আমি আবারও বলতেছি, এই কলোনিটা হচ্ছে আমার লম্বায় হচ্ছে 20 ফিট, এই মাথা থেকে ও মাথায় যে 20 ফিট হবে, হাইটে হচ্ছে 10 ফিট এবং পোস্তে হচ্ছে 10 ফিট। এই যে দেখেন আপনারা, আমি দেখেন এইটা হচ্ছে আমার দক্ষিণ পাশে, এইদিকে কোনো হাঁড়ি লাগাইনি, একদম ফ্রি রাখছি। এখানে শুধু আমি এই ডালগুলো লাগাই দিচ্ছি। আর হয়তোবা কাল পরশুর মধ্যে আমি এখানে একটা সুন্দর গাছে ন্যাচারালভাবে একটা গাছের ব্যবস্থা করব। পাতাসহ গাছ আসলে দেওয়া যাবে না, দিলে গাছের পাতা খেয়ে ফেলবে। বাজিরিগা পাখি অনেক অনেক খচ্চর একটা পাখি, তো সেই ক্ষেত্রে আমি ওদেরকে শুধু এমনি গাছের ডাল নিয়ে এসে দিব। আর আপনারা দেখতেছেন আমি কিন্তু এই যে লাগাচ্ছি, এবং লাঠিটা আপনাদেরকে আগেও বলছিলাম এই যে খেলনা দিচ্ছি খেলার জন্য, খেলনা বলতে একটু ঘরের মতন করে দিছি, অনেক সময় সে খেলে। আমাদের মোটামুটি শেষের পথে, আমি এখন ওই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার যে সবচেয়ে ছোট ভাই আপনারা তো জানেন ওকে, ও আমাকে আজকে সারাদিন ও আর আমরা দুজনে মিলেই করছি। আমরা কাজ শেষ, লাস্ট ফিনিশিং আজকে আমি হচ্ছে ঝাড়ু দিচ্ছি। ইনশাল্লাহ কালকে হয়তোবা ইনশাল্লাহ এই নতুন কলোনিতে আমি পাখি ছাড়বো আপনাদের দোয়ায়, আপনাদেরকে সাথে নিয়েই পাখি ছাড়বো। তো ওই ভিডিওটা আপনারা দেখতে পারবেন, ওইটা হচ্ছে আমার শেষ পর্ব এবং ফাইনাল পর্ব। এরপরে আসলে এই কলোনি নিয়ে পর্ব হবে, কিন্তু হচ্ছে সফলতার পর্ব যদি ইনশাল্লাহ হয়, ব্যর্থতাও হতে পারে,
বলতে আছে ডিম হচ্ছে কয়টা, বাচ্চা হচ্ছে এর আগে যেগুলো দিয়েছিলাম। তো আপনারা অবশ্যই দোয়া করবেন। আর এতক্ষণ থেকে যে আমি কষ্ট করলাম, সে কষ্টের ফল হচ্ছে এই যে দেখেন, এইটা দেখলেই আমার খুব ভালো লাগা কাজ করতেছে, এবং এতটাই ভালো লাগা কাজ করতেছে, যখন ওই রঙিন কলোনিটা ভাঙছিলাম খুব কষ্ট লাগতেছিল। আসলে আমার রঙিন কলোনিটা এত সুন্দর গোছানো ছিল, নষ্ট হয়ে গেল। কিন্তু এখন দেখে মনে হচ্ছে আল্লাহ যা করে ভালোর জন্য করে। সব সময় ভাঙলে যে খারাপ কিছু হবে এমন কিছু না, অনেক সময় ভাঙলে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি হয়। দেখেন আপনারা, মনটা শান্তি হয়ে যাচ্ছে আসলে এই লুকিংটা দেখে। যাই হোক, আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ কালকে আপনাদেরকে শেষ পর্ব দেখাবো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।